আমার যে সমস্ত পেশেন্টদের হৃদয়ে ভালভ প্রতিস্থাপন হয়েছে, মানে মেকানিক্যাল ভালভ, তারা প্রত্যেকেই অ্যাসিট্রম বা ওয়ারফেরিন এই ধরনের একটা কৌমারিন ভিত্তিক ওষুধ সেবন করে প্রতিদিন। এবার এই ওষুধগুলি আসলে ভিটামিন কে বাধা দান করে এবং তার ফলে রক্তকে তরল রাখে। তো এর থেকে আমাদের একটা ধারণা হতে পারে যে এই সমস্ত রোগী যাদের কিনা মেকানিক্যাল ভালভ প্রতিস্থাপন হয়েছে তাদের আহারে ভিটামিন কে একেবারেই থাকা উচিত নয়। এটা ঠিক নয়, কেন ভিটামিন কে আমাদের শরীরে দরকার। তবে মাথায় রাখতে হবে, এই যাদের মেকানিক্যাল ভালভ প্রতিস্থাপন হয়েছে তাদের যে আহার, তাতে এমন খাবার রাখা চলবে না যাতে খুব বেশি মাত্রায় ভিটামিন কে রয়েছে। এই যেমন ধরুন, শাকসবজির মধ্যে আমরা খুব ভালোভাবেই জানি পালং শাক, লেটুস শাক, সর্ষের শাক, এছাড়া ব্রোকলি, তারপরে যেটাকে বলে ক্যালি বা করম শাক কিংবা কানুল শাক, এছাড়া হচ্ছে অ্যাসপারাগাস, বাঁধাকপি, তারপরে ধরুন যেমন ঢেঁড়স, এগুলো রাখা যাবে না। আবার তেলের মধ্যে দেখুন রেপসিড তেল, তারপরে সয়াবিন তেল, এইগুলোতে বেশি ভিটামিন কে, কাজে এইগুলো খাওয়া যাবে না। আর বাকি সবই আপনারা খেতে পারেন। দুটো জিনিস আরও মাথায় রাখতে হবে, ওই যে কোনো মাংসের মেটে এবং ডিমের কুসুম, এগুলোতেও ভিটামিন কে বেশি আছে, এগুলো খাওয়া যাবে না। এছাড়া যে কোনো খাবার, সুষম খাবার, সুন্দর আহার করুন এবং সুস্থ থাকুন, কোনো অসুবিধা নেই।